আসসালামু আলাইকুম। নোকিয়া আইটি 1030 ফোনের রিঙ্গারের সমস্যা হলে আপনারা কিভাবে সেটাকে ঠিক করবেন। রিঙ্গারের কানেকশন অনেক সময় কেটে যায়, সেই কানেকশনটাকে আপনি কোথায় কোথায় খুঁজে পাবেন আমি সেটা দেখাবো। অবশ্যই ভিডিওটাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন দেখা যাক কীভাবে আপনি কানেকশন খুঁজে বের করবেন। দেখুন, এটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডের এটা হলো রিঙ্গারের কানেকশন। এই কানেকশনটা যখন দেখবেন এখানে কোনো একটা পিন মিস করছে, একটা পিন মিটারে যদি মাপে না আসে কিংবা দুইটা পিনই যদি মিটারের মাপে না আসে, তখন আপনি যেটা করবেন, প্রথমে আপনি এই পাশে এতটুকু দেখবেন যে এইখান পর্যন্ত কানেকশনটা আসছে কি না। এই পর্যন্ত কানেকশন যদি ঠিক থাকে তাহলে আপনাকে অন্য সাইডে কানেকশন করতে হবে, আর এই পর্যন্ত যদি কানেকশন ঠিক না থাকে তাহলে এখান থেকে কানেকশনটা করে দিবেন। এখন আপনার এই জায়গাতে কানেকশন যদি খুঁজে না পান তাহলে অপর সাইডে কোথায় কানেকশনটা আছে আমি দেখিয়ে দিচ্ছি। যখন আপনি এপাশে সিস্টেম আইসি সাইডে সাউন্ডের কানেকশন খোঁজ করবেন তখন শুধু এই কানেকশনটা আপনি সিস্টেম আইসির মধ্যেতেই পাবেন, বাইরে কোথাও কানেকশনটা পাওয়া যাবে না। কখনো এরকম প্রবলেম হলে আপনি আইসির উপরে চাপ দিয়ে দেখতে পারেন যে এখানকার কানেকশনটা আসে কিনা। যদি আইসির উপরে চাপ দেওয়ার পরে এখানকার কানেকশনটা আসে, আপনাকে আইসিটা খুলে বল তৈরি করে আবার সেটাকে লাগিয়ে দিতে হবে, তাহলে সাউন্ডের কানেকশনটা ঠিক হবে। আমি আশা করি যতটুকু বলছি আপনি বুঝতে পারছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব লেখা আছে সেখানে চাপ দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এরকম ভিডিও আপনাদের জন্য আরও তৈরি করে দিব। অবশ্যই আপনাদের উপকারে আসবে। আল্লাহ হাফেজ।